ওয়েলকাম টু আওয়ার চ্যানেল মায়ের রন্ধনশালা। আজকেও মা একটা ফিশের রেসিপি করছে। তো আজকের ফিশ হচ্ছে পমফ্রেট। এই যে পমফ্রেট, তো পমফ্রেট মাছ মা ভাজা হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে ভেজেছে, তো আর ভেজে তুলে নিয়েছে। আর আজকের রেসিপির নাম হচ্ছে কাজু ধনে পমফ্রেট। তো পমফ্রেটের ঝাল আর কি, কাজু ধনে পমফ্রেটের ঝাল। তো আসুন রেসিপিটা স্টার্ট করা যায়। আচ্ছা, মাছটা তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে মা প্রথমে ফোড়নে দিয়ে দিচ্ছে গোটা জিরে। কি হাওয়া দিচ্ছে বাপরে বাপ। আর মা একটা করে দিতে থাকুক আর আমি ইনগ্রিডিয়েন্টসগুলো এ করতে থাকি। ফার্স্টে মা দিচ্ছে পেঁয়াজ, রসুন আর আদা এর মধ্যে রয়েছে। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা গ্রেট করা, তো হ্যাঁ মা দিয়ে দিচ্ছে। আচ্ছা, পেঁয়াজ কুচি, আদা রসুন আর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন গ্রেট করা, মা এটা দিয়ে জিরের পর এটা দিল, দিয়ে ভালো করে এটা একটু ভাজা ভাজা হবে। আদা রসুন গ্রেট করা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি সব একসাথে ভাজা হয়ে গেছে। এরপর মা দিচ্ছে পরিমাণ মতো নুন দেবো, রেড চিলি পাউডার দেবো, হলুদ গুঁড়ো, এবার দেবো ফল। আচ্ছা, এটা মশলাটা ড্রাই মশলাগুলো দেওয়া হয়ে গেল। এরপর এখানে আছে কাজু আর ধনেপাতা মিক্স কর, মানে বাটা আর কি, পেস্ট আর কি, কাজু বাদাম আর ধনেপাতা বাটা, সেটা মা দিয়ে দিচ্ছে। যেহেতু কাজু দেওয়া রয়েছে তাই তলায় যাতে লেগে না যায় সেই জন্য মা নেড়ে নেবে ভালো করে। কাজুর জন্য ধনে পাতার রঙটা সবুজ সবুজ এলো না। হ্যাঁ, কাজু দেওয়া হয়েছে, এগুলো দেওয়া হয়েছে, ধনে পাতা দেওয়া হয়েছে, তো হ্যাঁ, কিন্তু কাজু দেওয়া হওয়ার ফলে ধনে পাতার রঙটা বোঝা যাচ্ছে। হ্যাঁ, ধনে পাতা দেওয়া হলো। এবার দই দেবো। এরপর মা দিচ্ছে টক দই, অল্প একটু টক দই দেবো। আর দেবো একটু টমেটো পিউরি পেস্ট। হ্যাঁ, টমেটো পেস্ট। এটা একটু হতে থাক। আচ্ছা, মশলা দিয়ে ভালো করে দই, টমেটো, কাজু বাদাম, ধনে পাতা পেস্ট সব দিয়ে একেবারে মা দেখুন তেল রিলিজ করছে চারপাশ দিয়ে। মশলাটা হয়ে এসছে। এরপর ওই দইয়ের বাটি ধোয়া জল দেবো। দই ছিল যে বাটিটা, এইটা দিয়ে জল দেবো। একটা কাঁচা লঙ্কা দেবো আর মাছটা দিয়ে দেবো। ভেজে রাখা পমফ্রেট মাছটা মা দিয়ে দিলাম। দিয়ে একটুখানির জন্য মা লিড দিয়ে দেবে। একটু বাদে ফিরে এলাম আমরা। তাও মা এবার লিডটা তুলে দেখে নেবে। এবার মাছটা আর একটা পিঠ উল্টে দেবে। একটু ঢেকে দেবে, তাই সবার মা হঠাৎ। তো মা আবার এক পিঠ উল্টে দিল। তো এবার রেসিপিটা প্রায় ডান হয়ে গেছে। তো প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে আর মাকে প্লিজ আশীর্বাদ করুন। আপনাদের আশীর্বাদ আমাদের ভীষণভাবে দরকার। প্লিজ আমাদের পাশে থাকুন, সাথে থাকুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। আজকে কাজু ধানিয়া পমফ্রেট রেডি। এই দেখুন গ্রেভির কালারটা, এখানে এখনও গ্রেভি রয়েছে আর এটা হচ্ছে ফিশের কালার। তো আজকে এই অবধি। প্লিজ আমাদের পাশে থাকুন, সাথে থাকুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন, দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। টাটা, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকবেন, টাটা। দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। ভিডিও করবি তো?